আজকে যে করে হোক একটা মাছ আমার বাড়িতে নিয়ে যেতেই হবে। আসলে বন্ধুরা আজকে অনেকদিন হয়ে গেল আমি আমার বাচ্চাদের জন্য একটা মাছও কিনতে পারছি না, কারণ হঠাৎ করে আমার চাকরিটা চলে যায়, তাই তো আমার কাছে কোনো টাকা পয়সাই নাই। তাই তো আমি এখানে এসেছি একটা মাছ ধরতে। এই তো আমি একটা মাছ পেয়ে গেছি। বন্ধুরা আমি কি এই মাছটা ধরতে পারবো? কিন্তু তার আগে বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে বাপরে, মাছটা তো আমি ধরতেই পারছি না। মাছটা তো শুধু আমার কাছ থেকে পালিয়ে যাচ্ছে। আর এটা আমার সাথে কি হলো? একটা মাছের জায়গায় তো আমি দুটো মাছ পেয়ে গেলাম। আজকে তো আমার বাচ্চারা খুব খুশি হবে, তাদেরকেও তো আমি পেট ভরিয়ে মাছ দিয়ে ভাত খাওয়াবো।